আসসালামু আলাইকুম। আমি মাকসুমা চৌধুরী বলছি। এই যে এখানে একটা সুন্দর প্রকৃতি, অনেক ফসলের ক্ষেত, ভালো লাগছে দেখে। সন্ধ্যা ছুঁই ছুঁই একটা প্রকৃতি, নানা রকম ফসল ফলিয়েছে কৃষকেরা। তো সেই পথ ধরে আমি হাঁটছি এবং অনেক ভালো লাগছে দৃশ্যগুলো দেখতে। এখানে সোদা মাটির গন্ধ মনে করিয়ে দেয় আমার শৈশব কৈশোর। সত্যি অসাধারণ সুন্দর দৃশ্য। আর এখানে কিছু ধনেপাতার ক্ষেত আছে। তো যখন আমি ধনেপাতার ক্ষেতের পাশ দিয়ে হাঁটছিলাম, মনে হচ্ছিল যেন ধনেপাতার কাঁচা গন্ধ পাচ্ছি। ফসলের ক্ষেত থেকে তুলে আনা ধনেপাতা দিয়ে মুড়ি মাখানো খেতে অনেক টেস্টি। আর এই যে এখানে একদল হাঁস হেঁটে যাচ্ছে মাঠের উপর দিয়ে। এরা পানির উপর থেকে উঠেই তারা ফসলের ক্ষেতে নেমে পড়েছে। এই যে পানির উপর থেকে উঠে তারা কিছুক্ষণ হেঁটেছিল। যেহেতু আমি পেছনে ছিলাম, তো আমাকে দেখে এই হাঁসগুলো ফসলের ক্ষেতে চলে গিয়েছিল। ডানা ঝাপটে ঝাপটে চলেছে। আর এখানে কিছু ফসলের ক্ষেত, এগুলো আবার মশারির কাপড় এবং নানা রকম কাপড় দিয়ে বেড়া দেওয়া হয়েছে, যাতে গরু ছাগল হাঁস এরা ক্ষেতের মধ্যে ঢুকে সবজির ক্ষেতগুলো নষ্ট না করে। ভালোই লাগছিল দেখে, অদ্ভুত একটা ভালো লাগা সৃষ্টি হয়েছিল। সমস্ত প্রকৃতির মাঝে যেন একটা ভালো লাগা। ওই যে দূরে পানি চিকচিক করছে পানি। ধন্যবাদ সবাইকে।